এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের। তখন আমি বাবার বাড়িতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ির ওখানকার ভিডিও। আজকে এখানকার সবুজ প্রকৃতি দেখাবো আপনাদেরকে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা মানি প্ল্যান্টের গাছ। বাসায়, শহরে অনেকেই কিন্তু এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে লাগিয়ে থাকেন। এটা কিন্তু ছোটোবেলা থেকে আমি দেখে আসছি, একদম যখন ছোট তখন থেকেই এটা দেখে আসছি। আর তখন কিন্তু এই পাতাগুলো এরকম ছোট ছিল না। এই যে এখানে কিছু বড় বড় গাছ ছিল, তখন এই গাছগুলো আমরা ছোটোবেলায় দেখেছি। অনেক বড় বড় পাতা হতো, আর এর ডাল ধরে আমরা ঝুল খেতাম। এই যে দেখুন, এটা কিন্তু বাড়ির পেছন সাইড। আর মাশাল্লাহ, আমাদের বাড়ি কিন্তু সবুজ প্রকৃতি দিয়ে ঘেরা। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।